হ্যালো বন্ধুরা, আপনারা আছেন নেচার উইথ ইমরান ইউটিউব চ্যানেলটির সঙ্গে। আপনাদের আমি এখন দেখাবো চমৎকার রংধনুর অপরূপ দৃশ্য, যেটা দেখে মুগ্ধ হওয়া যাবে। দেখুন বন্ধুরা, কি চমৎকার রংধনু রেজুখালের পানিতে এসে মিশেছে। হ্যাঁ বন্ধুরা, সত্যি অবাক কাণ্ড। এই মুহূর্তটি সচরাচর দেখা যায় না। এটা দেখা একটা সত্যি ভাগ্যের ব্যাপার। সকলকে ধন্যবাদ বন্ধুরা।